আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমরা যে ভিডিওটা দেখব তা হচ্ছে রংপুর রেলওয়ে স্টেশন। রংপুর রেলওয়ে স্টেশন বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর জেলায় স্থাপিত একটি রেলওয়ে স্টেশন। রংপুর স্টেশন প্রতিষ্ঠাতা লাভ করে 2 জুলাই 1878 সালে। পরিষেবার দিক থেকে রংপুর রেলওয়ে স্টেশন দিয়ে বেশ কিছু উল্লেখযোগ্য ট্রেন চলাচল করে। এর মাঝে রংপুর এক্সপ্রেস, কুড়িগ্রাম এক্সপ্রেস, লালমনি এক্সপ্রেস, এছাড়া বেশ কিছু লোকাল ট্রেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।